আমার প্যারটের বেবি আর ক্যাট বেবি একসঙ্গে ঘুমাচ্ছে দুজনে। কত সুন্দর মিল এদের, তাই না? দেখছেন আপনারা? আমার ইয়েলো কালার প্যারট আর হচ্ছে একদম 31 দিনের বেবি, আর হচ্ছিল আমার কিটেন। ওদের সঙ্গে কি সুন্দর মানিয়ে নিয়েছে, কি সুন্দর সে ঘুমাচ্ছে পশমের পরে। আলহামদুলিল্লাহ। দেখেন, বিড়াল সবসময় শিকার করে হচ্ছে পাখি, ইঁদুর, আর সে তার পেটের উপরে নিয়ে ঘুম পাড়াচ্ছে। এটা অনেক পাওয়া। সবাই দোয়া করবেন ওদের জন্য।